হে গুড আফটারনুন এভরিওয়ান, আমি অর্পিতা অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল বেটার লিভিং। তো এখন আমরা কোথায় দাঁড়িয়ে আছি বলো? খান্দাধার নেচার ক্যাম্পে। আর আমার পেছনেই রয়েছে দেখো খান্দাধার ওয়াটারফল। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি আমরা কেওনঝড় থেকে এই যে খান্দাধারে এসেছি তার পুরো রোড ট্রিপ ভিডিওটা। আজকের এই ভিডিওটা হতে চলেছে এই নেচার ক্যাম্প সম্পর্কে, নেচার ক্যাম্পের রুম ট্যুর, তার সাথে খাওয়া দাওয়া, নেচার ক্যাম্পের ট্যুর, এই সব কিছু থাকবে এই ভিডিওতে। প্লাস আমরা আফটার লাঞ্চ যাচ্ছি এই ওয়াটারফলটা দেখতে। সো 650 সিঁড়ি রয়েছে, যেতে আসতে মোটামুটি 2 ঘন্টা সময় লাগবে, আমাদের তো একটু বেশিই লাগবে। তো চলো এই সমস্ত কিছু এক্সপিরিয়েন্স নিয়েই হতে চলেছে আজকের ভিডিওটা। যে এইটা হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে আসলাম, আমাদের গাড়ি দেখো এখানে পার্ক করা রয়েছে। আর এই হচ্ছে বিউটিফুল ভিউ, এই যে ওয়াটারফল। বেশ জল রয়েছে কিন্তু এখন বর্ষাকাল না, অগাস্টের একদম শেষ, তো বেশ ভালো ভিউ দেখা যাচ্ছে, এর জন্যই তো আসার। পাহাড়ের রেঞ্জটা দেখো কত সুবিশাল পাহাড়ের রেঞ্জটা, ব্যাস। আর এই হচ্ছে সমস্ত কটেজ, 1 2 3 4, এদিকে রিসেপশন এরিয়া, এখানে ডাইনিং রুম, চেক ইন পর্ব সব কিছু হয়ে গেছে। এখানে 1 2 3 4 4টে কটেজ রয়েছে। 4 নম্বর কটেজের থেকে ভিউটা হচ্ছে সব থেকে ভালো পাওয়া যায়, যেটা হচ্ছে হাই ডিমান্ডিং। আমরা পেয়েছি 2 নম্বর কটেজটা, তো চলো সেখানে যাবো আর তোমাদের একবার একটু রুম ট্যুর দিয়ে দেবো। বাকি এই দেখো সুন্দর সুন্দর ভিউ, কী আর বলবো, ক্লোজ টু নেচার, একদম র আর ক্লোজ টু নেচারের মধ্যে। তো চলো চলো রুম ট্যুরটা করে দিই। এখান থেকে এভাবে উঠেই এরকম একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনিতে সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, এখানে বসে চা কফি খাও আর ওয়াটারফলের সৌন্দর্য দেখো। আর এই হচ্ছে রুম। আচ্ছা আগেই বলে রাখি, এখন এখানে কারেন্ট অফ, তার জন্য এসি আর লাইট কিছু জ্বলছে না, আমি ন্যাচারাল লাইটেই তোমাদেরকে দেখাচ্ছি। সোহান এখানে ওয়েলকাম করছে। ঢুকেই এরকম রয়েছে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর রুম বেশ বড়। এই হচ্ছে ডাবল বেড, তার সাথে এখানে রয়েছে বেডসাইড টেবিল, দুপাশে দুটো, এপাশে রয়েছে একটা আলমারি, এখানে রয়েছে এসি, তার সাথে রয়েছে ফ্যান। এই দিকটা হচ্ছে এই ভিউ, হ্যাঁ দারুণ আসবে। আর এই দিকে হচ্ছে একটা চেঞ্জিং রুম মতো, তার সাথে এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে। এই হচ্ছে এর ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে হ্যাঁ এখানে গিজার আছে, শাওয়ার আছে, এই হচ্ছে বেসিন এরিয়া, বেশ ভালো। ওকে, এখানে কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে বলতে একটা শ্যাম্পু আর একটা সাবান। জল আমাদের ফিল্টারে দিয়ে গেছেন কিছুক্ষণ আগেই। আর এখানে রয়েছে একটা ব্যালকনি, ব্যালকনি ঠিক না, মানে এখানে একটা রুম মতো রয়েছে, এখানেও একটা ফ্যান আছে আটকানো, জানলা টালনা দেওয়া। সো এই হচ্ছে রুম। ওভারঅল কেমন লাগলো তোমার এখানকার রুম? আমাদের টোটাল এই রুমের প্রাইস পড়েছে 5014 টাকা ইনক্লুডিং জিএসটি। আর তো এখন টাইম হচ্ছে ঘড়িতে 1টা, আর আমরা এখন ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে লাঞ্চ করব, আর লাঞ্চ করার পরে আমরা যাব হচ্ছে এই বিউটিফুল খান্দাধর ওয়াটারফল দেখতে। যেখানে যাবে ওর ট্যাম্পুলিন মাস্ট। এই দেখুন এখন দুপুরবেলা 2টো বাজে, এই রোদ্দুরের মধ্যে গিয়ে ট্যাম্পুলিন গিয়ে শুরু করে দিয়েছে। সোহান জাম্পা। তো আমরা এখন এই খান্দাধার নেচার ক্যাম্পের রেস্টুরেন্ট এরিয়াতে চলে এসেছি, ডাইনিং এরিয়া, এখানে বসেছি খাওয়া দাওয়া করতে। আর এইখান থেকে দেখো ওই যে দেখা যাচ্ছে ফ্যান, তো এটাই চলছে না, এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে। এই যে খাবার আমাদের চলে এসেছে, এখানে দেখো রয়েছে ভাত, তার সাথে এখানে রায়তা, ভাজা আছে, এখানে একটা সবজি, আর এদিকে আছে ডাল আর চিকেন। চলো তাহলে ফটাফট খেয়ে নিই। আর এখানে আবার পাঁপড়ও আছে, পাঁপড়টা আমরা হাফ খেয়ে ফেলেছি। আর বেস্ট পার্ট হচ্ছে এখানে এই খাওয়া দাওয়া করতে করতে এইদিকে ওয়াটারফল। ওইখানে হচ্ছে আমাদের গাড়ি পার্কিং করা আছে, এটাই হচ্ছে খান্দাধার নেচার ক্যাম্পের মানে এন্ট্রেন্স, এইটা হচ্ছে গেট। তো এখন আমরা 3:40 বাজে, তো যাচ্ছি সেই ওয়াটারফল জয় করতে, দেখি কতক্ষণে করতে পারি। এনারা বললো যে প্রায় 2 ঘন্টা লাগে যাতায়াত নিয়ে, তো আমরা তো আর এতটা হ্যাবিচুয়েট না, কতটা সময় লাগে দেখি।
হ্যাঁ। সো এই যে খান্দাধর ওয়াটারফল যাওয়ার হচ্ছে মেন গেট, এদিকে ইন এদিকে আউট। সো চলো আমরা এন্টার করি আর একটা মজাদার একটা ট্রেক আমরা এনজয় করি। ওকে, সো আমাদের জন্য তো কোনো এন্ট্রি ফি লাগবে না যেহেতু আমরা রিসর্টেই আছি, বাট যারা রিসর্টে থাকবে না তাদের জন্য আলাদা করে এন্ট্রি ফি আর পার্কিং চার্জ দুটোই লাগবে। ওই যে ঝর্ণা, আর এই যে ঝর্ণার জলটা এখানে আসছে। ওয়াটারফলের ছবি, এই হচ্ছে সিঁড়ি, 650 সিঁড়ি আছে, আর এই ঝর্ণার জলটাই এখান দিয়ে এরকম এসেছে। সোহান বেশি জাম্প করো না, আস্তে আস্তে চলো, টেক ইট ইজি, কোনো তাড়াহুড়ো নেই, কোনো কিচ্ছু নেই। জলের বোতল কিছু, মানে কিছু ড্রাই খাবার, তার মধ্যে বিস্কিট রয়েছে, চকলেটস রয়েছে, হ্যাঁ তো সেগুলো ক্যারি করছি, ব্যাস আর কি। ঠান্ডা না জলটা? খুব ঠান্ডা। আমি তো এইখানেই ভিজে গেছি আজকে ভাবে, এমনিতে গা চটচট করছে, ওখানে গিয়ে আরো কি যে অবস্থা হবে। এখনো প্রায় হাফ সিঁড়ি হয়েছে, এখনো হাফ বাকি আছে, এতেই দম বেরিয়ে গেছে। আস্তে আস্তে হয়ে যাবে। যারা যারা ঘরে বসে বসে দেখছেন তারা আমাদের সাথে চলুন, ক্যামেরার পিছিয়ে আছে, চলুন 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 চলুন। হ্যাঁ, কখনো ডাকছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এইটা কি? এটা সাপ না কি আমি ঠিক বুঝতে পারছি না। জানি না বাবা, চলো চলো তুমি, চলো তুমি, চলো বাবা, চলো চলো চলো। এই পড়ন্ত বিকেলে এভাবে ট্রেকিং করতে করতে কি কথা মনে হচ্ছে বলো তো? লাইফ ইজ অল অ্যাবাউট দিস জার্নি। যেদিন এই চলা বন্ধ করে দেবো সেদিন লাইফ শেষ। লাইফ শেষ। সো লাইফ মে জীবনে সবসময় চলতে থাকো, যে যেটাই করো না কেন করতে থাকো, চলতে থাকো। দিস ইজ দ্য লাইফ। জীবন মানেই হচ্ছে কন্টিনিউয়াস, হ্যাঁ না? লাইফ ইজ অল অ্যাবাউট আ কন্টিনিউয়াস প্রসেস। এখানে দেখো এটা কেমন ছাউনি দিয়ে ঘরের মতো করা, আর এই যে জায়গাটা এইটা বেশ স্টিফ, বেশ মানে এর থেকে মনে হচ্ছে আমরা ওয়াটারফলের খুব কাছেই চলে এসেছি। চলো, হর হর মহাদেব, হর হর মহাদেব। হাঁপিয়ে গেছি, সেকেন্ড রেস্ট। অবশ্যই জল ক্যারি করবেন কিন্তু, অবশ্যই জল। পুরো মনে হচ্ছে কি গা থেকে পুরো আগুন আগুন বেরোচ্ছে, মানে হিউমিডিটিতে তো স্যাঁতস্যাঁতে ওয়েদার। তো পরবর্তীকালে এটাই ঘরের ড্রয়িং রুম বসে দেখবো যখন, তখন মনে করলাম যে হ্যাঁ জীবনে একটা কিছু অ্যাচিভ করে এলাম, এই জীবনে একটা এক্সপিরিয়েন্স করে এলাম না। এই প্রায় 1300 সিঁড়ি আপ ডাউন মিলিয়ে
এই জিনিসটা সত্যি মনে হবে জীবনে কিছু অ্যাচিভমেন্ট। ওই যে সিঁড়ি, ওখান থেকে আসলাম আর এই ওপরে যেতে হবে, আর বেশি দূর নেই, চলো কভার করে নিই। বেশ কিছু জায়গায় এরকম ন্যাচারাল জল আর বোতল রাখা আছে, এই জল খেতেও পারবে। আর এখানে সুন্দর একটি মন্দির, জয় বজরংবলী বাইরে। হ্যাঁ, এখানে শ্রীকৃষ্ণ রাধা, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। সুন্দর শুয়াপোকাটা দেখুন, আমাদের ওখানে এরকম শুয়াপোকা দেখা যায় না। সোয়ান ডোন্ট টাচ। হ্যাঁ, এখান থেকে দেখো ফার্স্ট ভিউ অফ খান্দাধর ওয়াটারফল, এখান থেকে তোমরা পাবে। বিউটিফুল। ওপরের জলটা তো আমরা দেখতে পাচ্ছি না, ওখানে গাছে ঢেকে গেছে বলে, বাট দেখো সাদা জল আর জলের কি আওয়াজ। আমরা চলে এসেছি খান্দাধর ওয়াটারফল। কলকাতা থেকে এই খান্দাধর সুন্দরগড় ওয়াটারফল প্রায় 490 কিলোমিটারের মতন ডিস্টেন্স। আপনারা যদি গাড়ি চালাতে ভালোবাসেন আর রোড এনজয় করতে ভালোবাসেন আর নেচার দেখতে ভালোবাসেন, অবশ্যই খান্দাধর ওয়াটারফল কিন্তু আপনাদের একটা 1 নম্বর লিস্টে থাকা চাই। আমরা ইস্টার্ন ঘাট করব বলেই মনসুনটাকে স্পেশালি আমরা বেছে নিয়েছি, কিন্তু এখানে এসে সেরকমভাবে তো বৃষ্টি পেলাম না, কিন্তু যা পেলাম সেটা কিন্তু ধারণার বাইরে। পেলাম হচ্ছে এই সৌন্দর্য, এই অপরূপ সৌন্দর্য, এই অপরূপ সৌন্দর্যই পেলাম। আর কিছুক্ষণ পরেই আমরা আবার রিসর্টের দিকে যাব, আবার একটু ট্রেকিং করে টোরে আবার আমাদের যেতে হবে। বাট তার আগে এই যে সুন্দর মুহূর্তগুলো আমরা যে কাটাচ্ছি, ব্যাস এটাই মেমোরিতে ধরে রাখবো, তাই তো? মানে শরীর পুরো ছেড়ে দিয়েছে এমন। আস্তে আস্তে বলছিলাম না, এগুলো যখন ঘরে বসে নিজের ড্রয়িং রুমে বসে দেখবো, তো এর মজাটাই আলাদা। হয়তো কষ্ট হচ্ছে, অনেকটাই অবস্থা খারাপ হয়ে গেছে এতটা উঠতে গিয়ে, প্রায় 1 ঘন্টা 15 মিনিট লাগলো শুধু আমাদের এই সিঁড়ি বেয়ে আসতে। তো এবারে নামার পালা। এই যে মা আর বেটার নেমে নেমে আসছে। সোহানও বলে দিয়েছে 1.5 ঘন্টা সময় লাগবে। আবার হাঁটতে 1.5 ঘন্টা লাগবে, নামতেও 1.5 ঘন্টা লাগবে। না, নামতে 1.5 ঘন্টা লাগবে না। হ্যাঁ, কিন্তু রিসর্টে যাব মানে 1.5 ঘন্টা লাগবে। আস্তে আস্তে নামতে থাকি। এই দেখো, এই যে নতুন বন্ধু পেয়ে গেছি আমরা, আমাদের সাথে সাথে যাচ্ছে। চলে আসো, হয়ে গেছে তো, তাই আমাদের প্রোটেক্ট করে নিয়ে যাও। চলে আসো আসো। আসো। এই যে আসছে। মাঝে মাঝে আমাকে অবাক করে সোহানের স্ট্যামিনা দেখে। 1 বছর আগে ঠিক এই মনসুনে যখন আমরা রাঁচি ট্রিপটা করেছিলাম, তখন জোনহা ফলসে যখন গেছিলাম, ওর বাবা ওকে লিটারেলি কোলে করে নিয়ে তুলেছিল, ভিডিও আছে তোমরা দেখতে পারো। বাট এখন এই যে 3 দিন ধরে আমরা যে ওয়াটারফল ঘুরছি, 3 দিনই কম বেশি ট্রেক রয়েছে। কালকেও ছিল, কালকে তো বেশ ছিল, আজকে তো এক্সট্রিম। বাট সোহান যেভাবে পুরো সিঁড়ি ট্রেক করে উঠছে নামছে, আর কোনো মানে হাঁপিয়ে যাচ্ছে, একটু একটু বসে পড়ছে, কিন্তু ওর মধ্যে এনার্জির কোনো কম নেই, এখনও দৌড়াচ্ছে। সো ছোটদের হচ্ছে সব থেকে বেশি স্ট্যামিনা থাকে। আমরা যতই ভাবি যে ছোটরা পারবে না, ওরাই সব থেকে বেশি পারবে, আমরা পারবো না আর কি। আমার সেকেন্ড গিয়ারের অবস্থা দেখো, তোমার আমি সেকেন্ড গিয়ারে থেকে থার্ড গিয়ারে, তবে ফোর্থ গিয়ারে চলছি। ফোর্থ গিয়ারে? তুমি তো পুরো রান করছো। আমি এখন সেকেন্ড গিয়ারেই চলছি, আমরা এখন গিয়ারে চলছি। ও আমাদের সাথে গাড়ি রিলেটেড কথা হয়, কোন গিয়ারে চলছি।
সন্ধেবেলা স্ন্যাক্স হচ্ছে পেঁয়াজ পকোড়া আর চা। টাইম হচ্ছে এখন 9:30, তো চলো আমরা এখন ডিনার করতে যাচ্ছি ওই ডাইনিং এরিয়াতে। তো ডাইনিং এরিয়াতে গিয়ে দেখি যে আজকে ডিনারে আমাদের জন্য কি কি রয়েছে। তো ডিনারে ভাতও আছে, রুটিও রয়েছে। তো ভাত আছে, এর সাথে ভাজা, এখানে হচ্ছে ডাল আর হচ্ছে এই যে এগ কারি, আর সাথে রয়েছে এখানে ক্ষীর, যেটা এখানে দেওয়া হয় রাত্রিবেলা। ক্ষীর যাই অর্ডার করো, ভাত বা রুটি, তার সাথেই ক্ষীর দেওয়া হয়। আর এই যে এনারাও খাচ্ছে এখানে বসে। এটা হচ্ছে ক্ষীর, পায়েস রসমালাই। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে ওই অ্যারাউন্ড 10টা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো রাতে ঠিকঠাকই ছিল খাওয়া দাওয়া মোটামুটি। গত দুদিনের যে খাওয়া দাওয়া করেছি তার থেকে আজকে এখানে নেচার ক্যাম্পের খাওয়া দাওয়া আমাদের বেশ ভালো লেগেছে। সো আর কি, চলো আওয়ার ট্রিপ ইজ কামিং টু অ্যান এন্ড। কালকে আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাট তার আগে কিছু কথা আছে, দাঁড়াও। কালকে আমরা এখান থেকে কটায় বেরোচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি, কত কিলোমিটার, গিভ সাম আপডেট। কালকে এখান থেকে ভাবছি ভীমকুণ্ড দেখে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো ওর ভীমকুণ্ডটা দেখার খুব ইচ্ছা। আসলে ভীমকুণ্ডের এই জলরাশি, যেটা এখন বর্ষার সময় আরো বেশি ভয়ঙ্কর রূপ, ম্যাসিভ না, প্লাস ভীমের নাম যুক্ত, তো সেইটা না আমার একটা মনের মধ্যে রয়েছে যে যদি ভীমকুণ্ডটা দেখতে পারি আরো বেটার হবে। তো ভীমকুণ্ডটা দেখবো, ভীমকুণ্ডটা দেখে তারপরে বাড়ির দিকে যাবো, শিবপুর হয়ে বাংরিকুশি হয়ে আর হয়ে মানে ডাইরেক্ট কোলাঘাট হয়ে বাড়ি। একদম দেখি কালকে হয়তো সকাল সকাল এখান থেকে বেরিয়ে বাড়ি ফিরতে ঢুকতে অনেক রাত্রির হয়ে যাবে। 10 ঘন্টার জার্নি। 10 ঘন্টা তো গুগল দেখাচ্ছে, বাট আমরা যেহেতু খাওয়া দাওয়া রাস্তায় করবো, তো সেগুলো তো বেশ সময় লাগবে। তো কালকে আমাদের সকালবেলার প্রোগ্রামটা এটা হচ্ছে যে সকালবেলা এখান থেকে ব্রেকফাস্ট করে ডাইরেক্ট এখান থেকে 150 কিলোমিটার ভীমকুণ্ডের ডিস্টেন্স, ভীমকুণ্ড দেখবো, ভীমকুণ্ড দেখে ওখান থেকে ডাইরেক্ট বাড়ির লোকেশন, ওই হয়ে আমরা ডাইরেক্ট বাড়ির লোকেশন দিয়ে বাড়ি করবো। বাড়ি যেতে বেশ রাত্রির হতে পারে, দেখা যাক রাস্তাটা কতটা আমরা এনজয় করতে পারি। আসলে কেওনঝড় জায়গাটা এমনই একটা জায়গা না, যে এখানকার যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো একটা থেকে আরেকটা ডিস্টেন্স অনেকটা বেশি। আর এখানকে পুরো কেওনঝড় কভার করতে গেলে না মিনিমাম আমার মনে হয় 3 থেকে 4 দিন এখানে দরকার। তো আমাদের হাতে তো এতটা সময়ও নেই। তো ঠিক আছে চলো, বাট যেই জিনিসগুলো দেখেছি একদম কোয়ালিটি, মানে কি বলবো, মন মুগ্ধ করা দৃশ্য দেখেছি। এখনও এই পাশে ঝর্ণার জল পড়ছে, কানে আওয়াজটা আসছে। সো জানোই তো এই জায়গাটা, এই যে কটেজটা রয়েছে, আর কটেজের ঠিক এখান থেকেই দেখা যায় আর কি ওয়াটারফলটা। সো এটাই আর কি, খুব ভালো কাটলো আমাদের এখানে। আর এবার মনসুনের ট্রিপটা, মনসুনে বৃষ্টি তো পাইনি ঠিকই, কিন্তু ওয়াটারফলের যে লুকটা সেটা আমাদের দেখে একদম মন মুগ্ধ হয়ে গেছে। ওকে চলো, আর কি, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে গিভ ইট আ থামস আপ, চ্যানেলে যদি নতুন থাকো ডু সাবস্ক্রাইব টু দ্য চ্যানেল। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে ভিডিও নিয়ে, টিল দেন বাই। আগে তো আমিও কথা বলি। তো আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব বাটনটা হোয়াইট করে দেবেন, আর বেটার লিভিং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ব্যাস, সোহানা বলে দিয়েছে ডু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। চলো, গুড নাইট, বাই বাই। এখন রাত্রি 11টা বাজে। এই দেখো পূর্ণিমার আলো, কালকে রাখি পূর্ণিমা। আর এখান থেকে নেচার ক্যাম্পটা ভীষণ সুন্দর লাগছে। ক্যামেরা কতটা ক্যাপচার করবে আমি জানি না, বাট এই মুহূর্তটা জাস্ট দারুণ লাগছে, প্রকৃতির এই রূপ। আস্তে আস্তে রাত্রিটা কেটে যাচ্ছে। কখনো কখনো মনে হয় সময়কে যদি আটকে রাখা যেত তাহলে কতই না ভালো হতো।